পদ্মা রেল সেতুতে বুস্টার ইফেক্ট, স্বপ্ন এখন বাস্তব বাংলাদেশের। বিশাল পাওনা যাত্রীদের। বাংলাদেশকে ভরিয়ে দেবে পদ্মা সেতুর এই রেল নেটওয়ার্ক। এই রুটে কি আছে? অবিশ্বাস্য গতিতে ছুটল ট্রেন। ঢাকা মাওয়া রেল লাইনে বুস্টার ইফেক্ট, জালের মতো কানেকশন। রাজধানীর সঙ্গে জুড়ে গেল এতগুলো জেলা। যে সে অভিজ্ঞতা নয়। জানেন ঢাকা মাওয়া রেল পথে কি কি সুবিধা পাবে যাত্রীরা? আন্দাজ আছে? পদ্মা সেতুর উপরে বসানো রেল ট্র্যাক ধরে আরেকটা স্বপ্ন পূরণ বাংলাদেশে। দক্ষিণে উৎপাদিত কৃষি পণ্য ছাড়াও এবার কম খরচে পণ্য পরিবহন করা যাবে ট্রেনে। শুধু কি তাই, যাত্রী পরিষেবা নিশ্চিত করতে নানান পরিকল্পনা রয়েছে রেলওয়ে। কমলাপুর রেল স্টেশন থেকে ভাঙার উদ্দেশ্যে যাত্রা শুরুর পর প্রথম স্টেশন গেন্ডারিয়া। এই জংশনের পর মূলত শুরু হয় পদ্মা রেল সংযোগ প্রকল্পের 169 কিলোমিটার মূল পথ। তারপরেই দেখা যায় 17 কিলোমিটারের উড়াল রেলপথ, যেটা ধলেশ্বরী সেতু পার হয়ে শেষ হয় কুচিয়া মরান্তে। এই রেলপথ যাত্রীদের দেবে অন্যরকম অভিজ্ঞতা। আর কেরানীগঞ্জে নির্মিত হচ্ছে বাংলাদেশের প্রথম উড়াল রেল স্টেশন, যেখানে থাকবে দুটো প্রধান লাইন ও দুটো লুপ লাইন। অ্যাক্সেলেটর, লিফট, সিঁড়ি সহ পাথরবিহীন পথে রয়েছে বিরাট এক আয়োজন। ঢাকা গেন্ডারিয়া কেরানীগঞ্জের পর রয়েছে নিমতলা, শ্রীনগর, মাওয়া নামে আরও 3টি স্টেশন। সব মিলিয়ে ঢাকা থেকে মাওয়া পর্যন্ত 40 কিলোমিটারে থাকবে 6টি স্টেশন। ঢাকা থেকে মাওয়ার মধ্যে কেরানীগঞ্জ, নিমতলা এবং শ্রীনগর স্টেশনের কাজ শেষের দিকে। সব মিলিয়ে ঢাকা টু ভাঙ্গা পর্যন্ত 10টা স্টেশনের মধ্যে 5টা আপাতত চালু থাকবে বলে জানা গিয়েছে। এই স্টেশনগুলোতে রয়েছে আলাদা পার্কিং ব্যবস্থা। শিশু ও বয়স্ক যাত্রীদের জন্য রয়েছে চলন্ত সিঁড়ি ও লিফট। প্ল্যাটফর্মের উচ্চতাও এমনভাবে করা হয়েছে যাতে ট্রেনে ওঠার ক্ষেত্রে যাত্রীদের সুবিধা হয়। পদ্মা রেল সেতু প্রকল্পের বগিগুলো ও বেশ খানিকটা স্পেশাল। তবে অন্যান্য স্টেশনের কাজ এগুলেও ভাঙা জংশনের কাজ শেষ হতে বেশ কিছুটা সময় লাগবে। জানা যায় 2016 সালে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে অনুমোদিত হয় পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প। কোটি কোটি টাকা ব্যয়ে এই রেল সংযোগ প্রকল্পের বাস্তবায়নের ফলে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে নতুন 4 জেলা মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর ও নড়াইল অতিক্রম করে যশোরের সঙ্গে রেল যোগাযোগ স্থাপিত হবে। একই সঙ্গে ভাঙা, পাচুরিয়া, রাজবাড়ী পর্যন্ত রেলপথটি ব্যবহার করে ঢাকার সঙ্গে সহজেই যাতায়াত করতে পারবে। এক কথায় বাংলাদেশের রাজধানী ঢাকার সঙ্গে যেমন বেশ কয়েকটা জেলার কানেকশন তৈরি হবে, তেমনি অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে। পদ্মা রেল সেতু বাংলাদেশকে ভরিয়ে দেবে।